হাই, আসসালামু আলাইকুম। আমি আর আমার মেয়ে এখন খাবো আজকে। আজকে আমরা তৈরি করেছি বিরিয়ানি, তারপরে বিফ টিকিয়া, সাথে আছে ভেজিটেবল চাইনিজ ভেজিটেবল আছে, সাথে আছে সালাদ, আর আছে লেবু, আর সাথে আছে দই। দেখা যাক কত দূর খেতে পারি। তুয়ামনির অনেক জ্বর, তুয়ামনি অনেক বিরক্ত করছিল। ওকেও এনেছিলাম, এই যে ওর প্লেট, তুয়ামনির প্লেট পড়ে যাচ্ছে বারবার। লেবু নিয়ে নিলাম, লেবু নিবা না? আচ্ছা, তাহলে এখন আমরা শসা নিয়ে নিই। শসা নিয়ে নিই, সেই সাথে এই যে টিকিয়া। আমি সব প্লেটে নিয়ে নিচ্ছি, ওর এভাবেই খেতে বেশি পছন্দ। সব কিছু প্লেটে নিয়ে আমার খুব তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যায়। তাহিনের আব্বু খুব দেরি দেরি হয়, আর আমার খুব তাড়াতাড়ি। তো আমি বলেছিলাম যে একদিন আমরা বলেছি যে তাহিনের আব্বুকে যে সে কখন আমার সঙ্গে চ্যালেঞ্জ করলে পারবে না, কারণ আমি অনেক তাড়াতাড়ি খাই। তো তাহির নাও, আজকে আমরা দুইজন চ্যালেঞ্জ করবো, তুমি পারবে না। রেডি, আমরা খাওয়া শুরু করি। সব কিছু অনেক মজা হয়েছে। সবজিটা অনেক মজা, তাই না? হ্যাঁ, তুমি খেয়েছো? আমি তোমার ভাতটা নিয়ে নিয়েছি। তো আমাদের গরুর পা নিয়ে নিয়েছে তাহরিন। এখন আর সে আর খেতে পায় না গরুর পা, শুধু তোয়াই খায়। সমস্যা নাই, তো আমাদের আরেকটা গরুর পা আছে। একটা না দুটাও দুটাও আমি তো ফার্স্ট হবো। কি তোমার আর কোথাও আমার পক্ষে আমিও ফার্স্ট হবো। তাহলে দ্বিতীয় আমি তো হবো। তুমি লাড্ডু গুড্ডু হবো। এখানে কি আর কেউ আছে? হ্যাঁ, সেজন্যই তো আমি ফার্স্ট, তুমি লাড্ডু। না না দ্বিতীয়। জি না। আচ্ছা,
প্রতিদিন আমি তৈরি করি। আমার আম্মুর হাতের রান্না আমার খুব পছন্দ। সবার আম্মুর হাতের রান্নাই সবার পছন্দ। আমার আম্মুর হাতের রান্নাও আমি পছন্দ করি। আমার আম্মু আমার নানির হাতের রান্না পছন্দ করে। আমার আম্মু আমার নানির হাতের রান্না পছন্দ করে। নানির আম্মু নানির আম্মু নানির আম্মু হচ্ছে নানির আম্মুর হাতের পছন্দ। আমিও তো বড় হয়ে নিজের হাতের রান্না খাবো। তুই কি চাস যে আমি এত তাড়াতাড়ি মরে যাই? না তাইলে না, আমার আম্মু খাচ্ছে না আমার হাতের রান্না? হ্যাঁ তাইলে আম্মুরি তো আপু কি নিজের হাতের রান্না খেয়েছে? আমি তো জানি না, খাওয়াতে জানি। দেখো আমার কথা তবু বেশি কম। আমার তাহরিনের পরীক্ষা চলছে, দ্বিতীয় সাময়িক পরীক্ষা। আপনারা সবাই দোয়া করবেন। আমি যেন ভালো পরীক্ষা দিতে পারি। আমার তাহরিন ক্লাস 2-তে পড়ে, ওর ওর হলো সাময়িক পরীক্ষা চলছে, দ্বিতীয় অনেক সাময়িক সহজ পরীক্ষা। সহজ প্রশ্ন দিয়েছিল আজকে। খাও। আমি তো খাই। আমি সাথে রেখে বিরিয়ানি নিবা? না না, তুমি আমাকে লাড্ডু হাত চ্যালেঞ্জ করছো। আমি তো আমাকে বুঝি না। আমার আসবে না। যে হেরে যাবে তার জন্য একটা শাস্তি আছে। কি? দেখো তো কত সময় লস হয়ে গেল। আমি ফার্স্ট। আমি আর একটু বিরিয়ানি নিব। যা
from the heart. No. তোমাকে আমি শাস্তি কি শাস্তি? তুমি যে শাস্তি বলেছিলা আমি ফার্স্ট এই যে টিকিয়া কে খাবে, এই যে রান কে খাবে, রান কে খাবে? রান্নার ভিতরে আমার খেতে ইচ্ছা আমি ফার্স্ট। আগে তুই তো খাও আমি ফার্স্ট। আমি ফার্স্ট আমি তো ফার্স্ট। আমি তো ফার্স্ট লেবু মিষ্টি পুরা চেপে নাই আচ্ছা প্রিয় দর্শক, আজকে তাহরিন ফার্স্ট অনেক সে চেষ্টা করেছে আমার সঙ্গে, তো ওকে আমি ফার্স্ট করে দিয়েছি। তো মানে তাহরিন ফার্স্ট হয়েছে। আমরা এগুলো ক্লিন করে তারপরে আসছি। দেখি আমার এখন শাস্তি কি। চকলেট। তাহরিন আর চকলেট পেলো না, আমি পেয়েছি। লা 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 লা। আচ্ছা না যে হেরেছে সে এখন চকলেট খাবে, আমি হেরেছি আমি চকলেট খাবো। যে হেরেছে সে চকলেট খাবে, তাহলে আমি এখন চকলেট খাবো। নিয়ম তো নিয়মই, এটা এখন আমি খাবো। তুমি হেরে গেলে তুমি চকলেট পেতে, তুমি তো চালাক মনে করেছো কি নাকি শাস্তি, তাই না? শাস্তিটা অনেক ভালো। হ্যালো ভিউয়ার্স, তাহরিনের খুব মন খারাপ, সে শাস্তি পায়নি, আমি পেয়েছি। তাহরিন ভেবেছিল যে অনেক কিছু হয়তো বা, আমি তো চকলেট দিয়েছি হয়তো আর জানে না। আমি তো ভেবেছিলাম যে তাহরিন লাড্ডু গুড্ডু হবে, চকলেটটা তাহরিন পাবে। তা আমি তো লাড্ডু গুড্ডু হয়ে গেলাম, আমি পেয়ে গেলাম। হয়তো বা কোনো এক খাওয়াতে আবার আমরা চলে আসবো। আমি এবং আমার মেয়ে দুজন মিলে আবার কোনো একদিন খাবো। তো এই পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম, বাই বাই। এবং আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। like share subscribe to our channel bye